আসসালামু আলাইকুম সবাইকে। জেদ্দা সচরাচর আসলে বৃষ্টি হয় না, কিন্তু আজকের আকাশটা অনেক মেঘলা। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আইসি হচ্ছে সমুদ্রের পারে। আমার ম্যাডামে জানে যে বৃষ্টি আইব, কিন্তু তারপরেও যে কিল্লিগা কোন পাগলে হেরে ধরছে, কোন পাগলেই করছে, এখন আইসে সমুদ্রের পারে। ভাই দেখছেন, মানে এই বৃষ্টি তো না, এটা তুফান শুরু হয়েছে রীতিমতো। দেখছেন গাছগুলা ভাঙা যাওয়ার মতো পরিস্থিতি। ঠিক আছে, গাছ তো ভাঙা যাবে, এখানটা তাবু উড়া যাওয়ার মতো পরিস্থিতি। এত বাজে পরিস্থিতি চলতেছে এখানে। মানে আমি সচরাচর সৌদি আরবে বৃষ্টি দেখছি, কিন্তু তুফান এত এত কিভাবে হইতেছে তুফান কি বলবো। মানে এই তুফানের কারণে এই যে দেখেন সমুদ্রের পানিগুলো আছে না, যে সমুদ্রের ঢেউগুলো, আমরা যখন আসছি তখন কিন্তু সাইডে এসে বাড়ি খেতেছিল বড় বড় ঢেউ। এখন ওই যে মাঝখানে সাদা সাদা দেখতেছেন, ওই পর্যন্ত ঢেউ আসতেছে। বাতাসের কারণে কোনায় এসে পুরোপুরি ঢেউ আসতেই পারতেছে না। ঠিক আছে, এত পরিমাণ বাতাস। যাই হোক ভাই, এর আমরা এই হাত থেকে ধইরা উদ্ধার হই। তো যাইতাছি বাসায়, দেখেন গাড়ির পরিস্থিতি। মানে দেখেন একদম ক্লাস গোলা হয়ে গেছে। আর বৃষ্টি দেখেন কি পরিমাণ বৃষ্টি যে হইতাছে। তুই আর ভিজারই পাস না। আমুক হইলে আমাকে মায় হইলে কই তো ঠান্ডা লাগবো, আর অগো মারা কয়। তো বাসায় চলে আইসি ভাই। ঠিক আছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই। চলেন বৃষ্টি বিলাস করি একটু আর কি। পরিমাণ পানি জমছে দেখেন ভাই। মানে অ্যাকচুয়ালি আসলে মানে জেদ্দাতে আমি যেটা দেখলাম, তাইফে এরকমটা দেখিনি আমি। জেদ্দাতে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা খুব একটা ভালো না। কারণ হয়েছে কি, এখানে কিন্তু বৃষ্টি একদম হয় না বললেই চলে। বাট গত বছর ভালো বৃষ্টি হয়েছে, এইবারও ভালো বৃষ্টি হচ্ছে, কিন্তু তাছাড়া বৃষ্টি মানে একবারে নাই বলেই চলে। আগে এরকমও শুনছি যে বছরে কখনো বৃষ্টি হয় না। ঠিক আছে, ওই 5 মিনিট 6 মিনিট লেগে বৃষ্টি হয়। হ্যাঁ, কিন্তু এখন দেখেন এখনকার পরিস্থিতিটাই আলাদা। হ্যালো ভাই, লা লা লা, আমি মনে ক্লাস। হ্যাঁ মালাক, কেফ মাতার কি পরিমাণ বৃষ্টি হয়েছে, পানির স্রোত দেখছেন, পানি যে যাচ্ছে। মেইন রোড, এটা কিন্তু মেইন রোড, মোটামুটি মেইন রোডেও কি পরিমাণ পানি জমে গেছে ভাই। দেখেন পরিস্থিতি। শুধু শুধুই আমরা বাংলাদেশের দোষ দিই যে বাংলাদেশ সাগর হয়ে যায়, এইখানেও সাগর হয়ে যায় ভাই। ঠিক আছে, এইখানেও দেখেন কি পরিস্থিতি। যাই হোক, কথাবার্তা আর বাড়ি আর লাভ নাই। ঠিক আছে, আবার একটু বাড়িয়েছিলাম, কিন্তু আবার একই অবস্থা। বৃষ্টি আবার শুরু হয়েছে, একটু কাজে বেরিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং বৃষ্টি হইলে বেশি বেশি দোয়া করেন, কারণ বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আর ফ্রি থাকলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন। এখন পর্যন্ত 0 সাবস্ক্রাইবার। ভিডিও কয়টা, 13টা না 14টা ডালছি।